ওয়েলকাম গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের চিকেন রোল তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমেই একটি কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিব। তারপর এটার মধ্যে কুচি করা পেঁয়াজ আর মরিচটা দিয়ে একটু ভেজে নিব। এখন ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে নরম নরম হয়ে আসছে। কারণ পরে পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হতে চায় না বা হতে সময় লাগে, সেই জন্য আমি প্রথমেই পেঁয়াজটাকে একটু ভালো মতো সময় নিয়ে নেড়ে সিদ্ধ করে নিই। এতে করে টেস্টটা ভালো আসে আর আমার নিজের কাছেও ভালো লাগে। পেঁয়াজটা একটু হয়ে আসলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব আমি অফ ক্যামেরায় কুচি করে রেখেছিলাম। এখন আমি ভালো মতো ক্যাপসিকামটাকে ভেজে নিব পেঁয়াজের সাথে, যতক্ষণ না ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে আসছে, ভালোভাবে নরম হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিব। এটা একটু হয়ে আসলে এটার মধ্যে এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে নিব। এটা আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে দিবেন। এখন আমি এখানে সামান্য পরিমাণ আদা পেস্ট এবং রসুন পেস্ট ইউজ করছি, কারণ এখানে আমি চিকেন অ্যাড করব। এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনের সাথে আমি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম এবং জিরা গুঁড়ো দিয়েছিলাম। এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। এখানে চিকেনটা সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ চিকেনটা একটু হয়ে আসলে অটো চিকেন থেকে পানি বের হয়ে আসে। এখন আমি সয়া সস অ্যাড করেছি এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি সামান্য পরিমাণ টমেটো কুচি অ্যাড করে নিই। এখন এটাকে সময় নিয়ে কুক করে নিব। এখন আমাদের এটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটার সাথে ডিম অ্যাড করে নিব। ডিমটা দিয়ে ভালো মতো নেড়ে নিলেই আমার কিমাটা রেডি হয়ে যাবে। এখন ভালো মতো নেড়ে নিলেই আমার চিকেন কিমাটা রেডি। তারপর এটাকে আমি এক সাইডে তুলে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। কিমাটা একটু ঠান্ডা হলে রোলটা বড়তে সুন্দর হয় আর সুবিধা হয়। আর তার জন্য গরম থাকলে রোলের রুটিটা ফেটে যায়, কিন্তু ঠান্ডা হলে আর ফাটে না। এই যে আমার কিমা রেডি। আমি অফ ক্যামেরায় রোলের রুটিগুলো তৈরি করে নিয়েছিলাম। এইটা রোলের রুটিটা তৈরি করা দেখাইনি, কারণ এর আগের রোলের রেসিপিতে আমি রুটিটা তৈরি করা দেখিয়েছিলাম, সেই জন্য এখানে আর রোলের রুটিটা আমি অ্যাড করিনি। এখন আমি সুন্দর মতো বটে নিচ্ছি। আমি সবসময় রোলটা খুব সিম্পলি বানানোর চেষ্টা করি, এতে বেশি ভালো লাগে আমাদের বাসার সবাই। আমি আমার স্টাইলে সুন্দর মতো রোলটা এখন বটে নিচ্ছি। আপনারা চাইলেও এই স্টাইলটা ফলো করতে পারেন। আমি এর আগের রোলের রেসিপিতে, ভেজিটেবল রোলের রেসিপিতেও এইভাবেই রোলটা বটেছিলাম এবং রুটিটা তৈরি করা দেখিয়েছিলাম, এই জন্য এটাতে আর অ্যাড করিনি। এখন আমি সুন্দর মতো রোলগুলো এভাবে বানিয়ে নিব সবগুলো। এটা আপনারা চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন অনেক দিন। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবে বা হঠাৎ মেহমান আসলেও এটা ইউজ করতে পারেন। তার জন্য আমি এটা সবসময় বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। যখন আমার ইমার্জেন্সি প্রয়োজন হয় তখন আমি এটা নামিয়ে ভেজে নিই। যখন যার প্রয়োজন হয় ততটুকু নামিয়ে ভেজে নিই। এখন আমি আমার সবগুলো রোল এভাবে বটে নিচ্ছি। আমার সবগুলো রোল বটা শেষ। এখন আমি ডিমটা গুলিয়ে নিব। এখানে আমি সামান্য পানি দিয়ে একটা ডিম গুলিয়ে নিয়েছি আর বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর মতো রোলগুলোর মধ্যে ডিম লাগিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে লাগিয়ে নিব। তারপর এটা আমি ফ্রোজেন করতে রেখে দিব। রোল বানিয়ে সাথে সাথে ভাজলে রোলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই রোল বানিয়ে অবশ্যই কম হলেও 1 ঘন্টা ডিপ ফ্রিজে রাখা লাগে। এইভাবে করে আমি সবগুলো রোলে বিস্কিটের গুঁড়া লাগিয়ে নিয়েছি। তারপরে হয়ে গেল আমার চিকেন রোল রেডি। এভাবে আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় আমি নামিয়ে ভেজে দিই। মেহমান আসলে সার্ভ করি বা সন্ধ্যায় নাস্তা হিসেবে বাসার সবাইকে ভেজে দিই। এই যে আমার রোল রেডি। এখন আমি ডিপে রেখে দিব, আর যখন দরকার হবে ভেজে নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।